কিভাবে গেলাম আর কি করলাম। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওটা হচ্ছে দ্বীপ লাভারের জন্য, আর দ্বীপটা হচ্ছে মালদ্বীপ। এই ভিডিওতে সিলেট থেকে মালদ্বীপের জার্নি আর সব ধরনের ইনফরমেশন আর বাজেট নিয়ে আলোচনা করব। তাড়াহুড়া করে চলে আসলাম এয়ারপোর্টে, আর এয়ারপোর্টে এসে দেখি আমাদের ফ্লাইট নাকি ডিলে। কারণ ওই দিন ওয়েদারটা এত খারাপ ছিল, এমন ওয়েদার দেখে এক পর্যায়ে মনে করেছিলাম আমার মনে হয় আর মালদ্বীপে যাওয়া না। তাই যাই হোক, সবশেষে ফ্লাইটটা ছাড়লো, তারপর আমরা ঢাকায় গেলাম। ঢাকায় ফ্লাইটটা ছিল মর্নিংয়ে, সো আমাদের আর্লি মর্নিং 6টার দিকে ওদের ইমিগ্রেশনের সব ধরনের কাজ শেষ করতে হয়। সো শেষ করার পর ওখানে আরও কিছু সময় ওয়েট করলাম। আর হ্যাঁ, ফ্লাইটের টিকিটটা হচ্ছে আমরা যেহেতু অফ সিজনে গিয়েছিলাম, তাই টিকিটের প্রাইসটা অনেক রিজনেবল ছিল। সিলেট থেকে বিমান বাংলাদেশ আর ঢাকা থেকে ইউএস বাংলাতে মালদ্বীপে গিয়েছিলাম। ঢাকা টু মালদ্বীপ এয়ার টিকিট প্রাইস ছিল 38,000 উইথ রিটার্ন। অবশ্যই রিজনেবল প্রাইস যেহেতু অফ সিজন। মালদ্বীপ হচ্ছে অনারেবল ভিসা, এটা আমরা খুব সহজে অনলাইন থেকে করে নিতে পারবো, আর আমি লিঙ্কটা শেয়ার করে দিচ্ছি। যাওয়ার আগে আমি booking.com থেকে একটা হোটেল বুক করে নিলাম, আর হোটেলটাও একটা বাজেটের ভিতরে ছিল। আমি করেছিলাম booking.com থেকে, আপনারা চাইলে অন্য কোনো অ্যাপ থেকেও করতে পারেন। আমার কাছে booking.comটাই ইজি আর বেস্ট মনে হয়। হোটেলের নাম ছিল ওশিয়ানা, আর এটা হচ্ছে মাফুসে আইল্যান্ডে। আমি ওখানে করেছিলাম বিকজ এটা হচ্ছে মেইন স্পট, ভিজিটররা ওইখানেই বেশি যায়। মালদ্বীপে হচ্ছে হোটেলের কস্ট তুলনামূলক একটু বেশি। যেমন এয়ারপোর্ট থেকে স্পিড বোট দিয়ে মাফুসে আইল্যান্ডে যেতে হয়। স্পিড বোট কস্ট এখানে পার পারসন $50 ছিল। আমি যেহেতু অফ সিজনে গিয়েছিলাম, সো হোটেল কস্টটা আমার বাজেটের ভিতরেই ছিল। ট্যাক্সও $135 ছিল। সো সব মিলে আমার মাফুসিতে যাইতে $235 হয়েছে। এখন আমি যেহেতু প্রফেশনাল ব্লগার না, ওনাদের মতো ভিডিও করতে পারিনি, সো আমার মোবাইলে ছোটো ছোটো কয়েকটা ক্লিপ করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে ঢাকার ইমিগ্রেশন শেষ করে আমরা ওইখানে আরও কিছু সময় ওয়েট করেছিলাম। আর মর্নিং সকাল 10টার সময় ফ্লাইট ছিল। আমি এত এক্সাইটেড ছিলাম, এখানে বাইরের ওয়েদার দেখছিলাম আর ভিডিও করছিলাম। সাথে আমার কিছু সেলফি স্ন্যাপচ্যাটের ফানি ফিল্টার দিয়ে করে নিলাম। সো ফাইনালি আমাদের নেওয়া হচ্ছে, আমাদের ফ্লাইটটা স্টার্ট হবে। আর ইউএস বাংলার যে জার্নি ছিল, ওদের সার্ভিসটাও ভালো ছিল, আর তুলনামূলক অন্য এয়ারলাইন্স থেকে টিকিটের প্রাইসও কম ছিল। কিছুক্ষণ পর ওরা খুবই সুস্বাদু আর গরম আমাদের ফুড সার্ভ করলো, আর খাবারগুলো অনেক মজা ছিল। তার খাবার দাবার শেষ করার পর আমি উপর থেকে ক্লিপ নেওয়ার ট্রাই করছিলাম, বাট কিছুই দেখা যাচ্ছিল না, যেহেতু ওয়েদার খারাপ ছিল। সো হার্ডলি ক্লিপ নেওয়ার জন্য একটা ভিউ পেয়েছি। ঢাকা টু মালদ্বীপ যাইতে টোটাল 4 আওয়ার লাগে, আর আমার প্লেনে জার্নি সবসময় অনেক ভালো লাগে, বোর্ড হয় না। আর আবারও একটা ভিউ নিয়েছি। টোটাল 4 আওয়ার জার্নির পর উপর থেকে মালদ্বীপের কিছু ভিউ দেখা যাচ্ছিলো। এগুলো হচ্ছে ছোটো ছোটো দ্বীপ, আর এত সুন্দর ভিউ ছিল, কি যে বলবো। ভিডিও দেখে সরাসরি ভিউটা এত সুন্দর ছিল, পুরোটাই ডিফারেন্ট ব্লুর মধ্যে ডিফারেন্ট শেড আছে না, ওই রকম ডিফারেন্ট শেড প্লাস স্কাই, এত ভালো লাগছিল। ওইখানে যাওয়ার পর মালদ্বীপের ওয়েদারও ভালো ছিল না, তারপরেও আমি এনজয় করেছি বিকজ এয়ারপোর্টটা এত সুন্দর ছিল। আমি হচ্ছে সি লাভার, সো এয়ারপোর্ট থেকে এরকম একটা দ্বীপ বের হয়ে দেখতে পারবো, এটা আমার জন্য এত সারপ্রাইজিং ছিল। সো আমি রেকমেন্ড করব মালদ্বীপে যাওয়ার জন্য। আর স্পেশালি যারা আমার মতো ওয়াটার অ্যাক্টিভিটিস ভালো পান, তাদের জন্য আমি হাইলি রেকমেন্ড করি। মালদ্বীপ হচ্ছে ওয়াটার অ্যাক্টিভিটিস মেইন প্লেস। সো নামার পর আমাদের হোটেল থেকে বুক করেছিলাম স্পিড বোট। ওই স্পিড বোটের লোকটার জন্য আমরা ওয়েট করেছিলাম, আর স্পিড বোটের যারা ছিল ওনারাও অনেক ভালো ছিল। আমরা এক গ্রুপ গিয়েছিলাম, আর ওইখানে গিয়ে এয়ারপোর্টে অনেকে আপনার কাছে ডলার টু কনভার্ট করতে চাইবে মালদ্বীপ রুপিয়াতে, বাট আমি বলবো আপনারা যার যারই লোকেশনে গিয়ে ওইখানে গিয়ে করলে আপনারা ভালো একটা রেট পাবেন। যেহেতু আমি 3 দিনের জন্য গিয়েছিলাম, তাই আর সিমের আমার প্রয়োজন ছিল না, কারণ হোটেলে তো ওয়াইফাই থাকে, আর ওইখানে সিম একটু কস্টলি ছিল, আর আমারও প্রয়োজন ছিল না। সো আপনারা দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট থেকে সবাই বের হচ্ছে, আমরা এয়ারপোর্ট থেকে বের হওয়ার একটা ভিউ আপনারা না গেলে বুঝতে পারবেন না যে এত সুন্দর একটা ভিউ। মালদ্বীপ মালাই এয়ারপোর্ট থেকে মাফুসি হচ্ছে স্পিড বোটে গেলে
30 মিনিটস লাগে। আর স্পিড বোটে আমি আমার নিজের ক্লিপ নিয়েছিলাম। ভিউ এনজয় করতে করতে আমরা মাফুসি আইল্যান্ডে চলে আসলাম। এখানে শেষ বড় করে একটা মাফুসি লেখা। আর হোটেলে যাওয়ার পর ওয়েলকাম ড্রিঙ্ক দিয়েছিল। আর ওদের সার্ভিস মানে এত ভালো, যদিও হোটেলটা খুব একটা মানে আহামরি ছিল না, যেহেতু বাজেট ফ্রেন্ডলি। তারপর ওদের সার্ভিসটা নিয়ে আমি বলবো অনেক ভালো। আর নিচে হচ্ছে গিয়ে এরকম গার্ডেনিং করা, যেহেতু একটা ফ্যামিলি কটেজের মতো আর কি। আপনারা যদি বাজেটের মধ্যে কোনো হোটেলে যেতে চান, তাহলে ওদের হোটেল আশেপাশে আরও অনেক হোটেল আছে বাজেটের ভিতরে। আর একটা জিনিস হচ্ছে মালদ্বীপে সবার মানে এত সিম্পল মানুষ, আর ওদের ব্যবহার এত ভালো। আর সব হোটেলেই আপনারা বাঙালি স্টাফ পাবেন। হোটেল থেকে বের হয়ে গেলাম লাঞ্চ করার জন্য, বাট আমি আর আমার আব্বু লাঞ্চ না পেয়ে নাস্তা করে নিলাম, যেহেতু বিকাল টাইম ছিল। আর ওদের নাস্তার জন্য আমরা 3টা স্পটে গিয়েছিলাম। 3টা স্পটেই রিজনেবল প্রাইস ছিল, বাট ওই হচ্ছে লাঞ্চ বা ডিনারের জন্য আপনারা যদি বাঙালি ফুড চান তাহলে খুবই কম এখানে পাওয়া যায়। বাট আপনারা আশেপাশে একটু সার্চ করলে বাঙালি ফুড পেয়ে যাবেন। আমি আর আমার আব্বু খুঁজে বের করেছিলাম একটা। যেহেতু আমি এখানে আর আব্বুর সাথে গিয়েছিলাম, তো আমার আব্বু হচ্ছে গিয়ে বাঙালি ফুডের মানে ওনার প্রয়োজন, সো বাঙালি ফুডের জন্য আমরা খোঁজ নিয়ে নিলাম। আর ভালোই ছিল বাঙালি ফুডটা। আর এটা হচ্ছে গিয়ে আমার যে হোটেলে ছিলাম ওই হোটেলের ভিউ। আর ওই হোটেলটা কিন্তু ছোটো দেখতে ছিল, বাট সার্ভিস প্লাস সেফটির জন্য অনেক ভালো। আর এখানে দেখা গেল মানে একটু পর পর বৃষ্টি আসে, ওয়েদারও খুবই খারাপ ওইখানে। খারাপ বলতে হচ্ছে বারবার বৃষ্টি চলে আসে। আর বৃষ্টির জন্য একটা দেশে গেলাম, মানে বৃষ্টির জন্য অনেক কিছু দেখা যায় না। আর সি এরিয়াটা এমনিতেই নর্মালি থাকে বৃষ্টি। আর এটা হচ্ছে হোটেলের উপর থেকে ভিউ, উপর থেকে ছোট করে দ্বীপটা দেখা যায়। প্রথম দিনে বৃষ্টির জন্য আমরা কোনো কিছু দেখতে পারিনি। সো নেক্সট ডেতে ব্রেকফাস্ট করার পর তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট হচ্ছে ওদের কমপ্লিমেন্টারি, আর চাইলেও আপনার চাহিদা মতো ওদের মেনু দিবে। লাঞ্চ ডিনার ওদেরও আছে। আর লাঞ্চ ডিনারে প্রায় $10 থেকে $12 চলে যায়। আমরা যেহেতু বাঙালি ফুড খাবো, সো বাইরে থেকে খাইছিলাম। আর এটা হচ্ছে হোটেল থেকে ওরা অ্যাডভেঞ্চার ট্রিপ দিয়ে, কিন্তু আমরা হোটেল থেকে করিনি। হোটেলের বাইরে গিয়ে আমরা অনেক খোঁজ করে কয়েকটা ট্রিপ দেখছিলাম। হোটেলের বাইরে থেকে খোঁজ নিলে সি বিচের এরিয়াতে অনেক ধরনের আপনারা অ্যাডভেঞ্চার ট্যুর গাইড পাবেন। আজকের ওয়েদারটা মারাত্মক সুন্দর ছিল, যে আমরা সব কিছু দেখতে পারছি। আর যেহেতু বৃষ্টি চলে আসলে তো আর অনেক কিছু দেখা যায় না, তারপরে বিকালে এখানে বৃষ্টি ছিল। আর এটা হচ্ছে সেই প্রথম দিনের যে নাস্তা খেয়েছিলাম ওইটার ক্লিপ। মালদ্বীপে গিয়ে যে এত মজার চা পাবো এটা আমি বুঝতে পারিনি। সো আমার কাছে এটাও একটা ইন্টারেস্টিং লাগছিল। আর এই ক্যাফেটা মানে এত সুন্দর একটা পরিবেশ ছিল, আমার মানে খুবই ভালো লাগছিল এখানে টাইম স্পেন্ড করতে। এই ক্যাফের আশেপাশে আরও অনেক ক্যাফে আছে, বাট আমার কাছে এইটাই ভালো লাগছে। আমি এইটাতে 2 দিন গেছি, কারণ ওদের মিল্ক কেক ছিল এত ভালো। তারপর মাফুসি আইল্যান্ড মানে এত একটা ছোটো একটা দ্বীপ যে আপনি হেঁটে হেঁটে সব কিছু দেখতে পারবেন। আর হাঁটার সময় অনেকগুলো এরকম ছোটো ছোটো ক্যাফে রেস্টুরেন্ট সি এরিয়ার আশেপাশে এই রেস্টুরেন্টটা খোঁজ নিতে পারবেন। এখানে বাঙালি খাবারও আছে, ইন্ডিয়ান ফুডও আছে। যদিও আমি এখানে খাইনি, তারপরে মনে হচ্ছে এখানের খাবারগুলো মজা হবে। তারপরে তো এরকম আরও অনেকগুলো ক্যাফে রেস্টুরেন্ট আছে এখানে। এবার জাজ নামে একটা বোর্ড আছে, দেখে মনে হচ্ছে আমার পেজের নাম এরকম যদি একটা থাকতো বাইরের দেশে, আমার পেজের নামে একটা শপ। সো মেনলি আমরা অ্যাডভেঞ্চার ট্যুর গাইডের খোঁজ নিচ্ছিলাম। আর যাওয়ার পথে এখানে অনেক সুন্দর পাখি দেখছিলাম, বাট ওরা অনেক শাই, পিকচার তুলতে চায় না। তারপর যাইতে যাইতে আমরা ফাইনালি অনেকগুলা ট্যুর গাইড পেয়েছি অ্যাডভেঞ্চার ওয়াটার অ্যাক্টিভিটিস। সো অনেকগুলো দেখলাম, এখানে বাঙালি স্টাফরাও আছে। তো আমরা কয়েকটা খোঁজ নিয়েছিলাম, অনেকগুলো প্রাইস হাই, অনেকগুলো আবার প্রাইস বিলো থাকে। আপনারা চাইলে বার্গেনিং করে কমাতে পারবেন। আর এখানে গিয়ে এত সুন্দর একটা বিচ দেখে একটু ওয়েট করলাম, এখানে একটু একটা পিকচার তুললাম। তো আজকের ওয়েদারটা যেহেতু সুন্দর ছিল, তাই আমি প্যারাসেলিং করে নিলাম এই ট্যুর ওয়াটার স্পোর্ট থেকে। ওনাদের এখানে অনেক রিজনেবল অ্যাক্টিভিটিস পাবেন, বাট ওনারা শুধু প্যারাসেলিংয়ের প্যাকেজ নেন। আমি শুধু প্যারাসেলিং নিয়েছিলাম $55 এরকম। মজার বিষয় হলো কি, এখানে কাপলদের জন্য প্যারাসেলিংটার প্রাইস একটু কম, বোধহয় $80 ছিল। আর সিঙ্গেলদের ওরা খুব একটা নেয় না, বাট অনেক রিকোয়েস্ট করার পর ওনারা
মানছেন। তারপর আমি চলে গেলাম স্পিড বোর্ডে একটা মেইন স্পটে নিয়ে গিয়ে ওনারা চালু করেন। সো আমাকে ওরা ভিডিও সহ ক্লিপ একটা প্যাকেজ নিয়েছিলাম, সো ভিডিও সহ আমাকে দিয়েছিল। সো আমার লাইফের ফার্স্ট টাইম, আর আমি কিছু ইমোশনালও হয়ে গিয়েছিলাম, প্লাস মানে খুশিতে ইমোশনাল হয়েছিলাম। আর খুবই অদ্ভুত সুন্দর লাগছিল। ছোটো থাকতে সবসময় নিজেকে মনে হতো যেমন বাটারফ্লাই যদি হতাম, আমি যদি পাখি হতাম। সো ফার্স্ট টাইমের মতো নিজেকে মানে বাটারফ্লাইও বলবো না, বার্ডও বলবো না, আর উপরে স্কাই থেকে মানে লাইভ সব কিছু ভিউ দেখতেছি। আর দ্বীপ তো অনেক ছোটো, মানে সব কিছু দেখা যায়। প্রায় 20 মিনিট পর ওরা আমাকে নামালো। সো আমার নাম্বার ইচ্ছে ছিল না, তারপর এখানে আবার আসছি ডে ট্যুর প্যাকেজের জন্য। আর এটা হচ্ছে সোল বিচ ট্যুর, এখানে বাঙালি স্টাফ পাবেন। সো এখানে গিয়ে একটা প্যাকেজ করে নিলাম ডে ট্যুর। সো ওই প্যাকেজটার রেট ছিল $60 পার। সো এখানে আপনারা বার্গেনিং করে কমাতেও পারবেন চাইলে। আর আমাদের কাছে ওদের যেটা সার্ভিসটা ভালো মনে হলো তাই ওইগুলোই নিয়েছি। তারপর হোটেলে যাওয়ার পথে এখানে একটা সুন্দর করে একটা মসজিদ আছে। আমার আব্বু তো এই মসজিদে গিয়ে নামাজও করছেন, আর ওনার কাছে খুবই সুন্দর মানে একটা পরিবেশ লাগছে। আমার আব্বু আরও অনেক দেশে গিয়েছিলেন, বাট ওনার কাছে মানে মালদ্বীপ নাকি অনেক সুন্দর লাগছে। সো ওনাকে হ্যাপি দেখে মনে হচ্ছিল আসলে সত্যিই মালদ্বীপ সুন্দর। আমার কাছে মানে অদ্ভুত শুধু লাগতেছে না, আমার আব্বুর কাছে সুন্দর লাগছে, মানে সুন্দর। সো এখানে বিচের আশেপাশে অনেক সুন্দর সুন্দর হোটেল আছে, ওদের প্রাইভেট বিচও আছে। আর আপনারা যারা এরকম হোটেলে চান তাহলে এখানে খোঁজ নিয়ে দেখতে পারেন, বা বুকিং.com-এ কানি প্লাম নামে একটা হোটেল আছে, ওইটা অনেক সুন্দর, আমি লাইভ দেখেছি। দেখতে দেখতে অনেক বিকাল হয়ে গেছে। তারপর আমি আর আমার আব্বু মুন্ডে সন্ধ্যার নাস্তা খাইলাম। রাতে যেহেতু অনেক বৃষ্টি ছিল তাই হোটেলের বাইরে গিয়ে আর খাইতে পারি না। সো হোটেলের কিছু ফুড অর্ডার করলাম। সো এখানে আমাদের খুব একটা যায়নি, $12 গিয়েছিল দুই। আজকে এখানে লাস্ট ডে। সো আজকে ডে ট্যুর প্যাকেজ। সো তাড়াহুড়া করে আমরা নাস্তা করে এখানে ঠিক টাইমলি গিয়ে পৌঁছলাম, যেহেতু আমার ওয়াটার অ্যাক্টিভিটিস আছে। আর এখানে গিয়ে খুবই কিউট একটা ক্যাট দেখছি। আসলে মালদ্বীপে আশেপাশে সব জায়গায় আপনারা ক্যাট বেশি দেখতে পারবেন। আর এখানে আরও কয়েকটা ক্যাট ছিল, ওনারা হয়তো বা কাপল, ওনারা খুব সুন্দর করে বসে আছেন। আর আমরা ওয়েট করছিলাম আমাদের গ্রুপে, যেহেতু ট্যুর গাইড নিয়ে যাচ্ছিলো, সো গ্রুপে আরও অনেক মানুষ আছেন ওদের জন্য। আর এখানে ওয়াটার অ্যাক্টিভিটিসগুলো ওরা বুঝিয়ে দিয়েছিলো, ইভেন কীভাবে কী করবেন ওইখানে গিয়ে, ওটা নিয়ে ওরা আলোচনা করছিল। আর চাইলে এখান থেকে সুইমিং কস্টিউম কিনতে পারেন, বাট আমার লাগেনি যেহেতু আমি আগে থেকে প্রিপেয়ার হয়ে গিয়েছিলাম। আর হ্যাঁ, এটা হচ্ছে ওদের ট্যুর গাইডের প্যাকেজ বুক। এখানে ডিফারেন্ট প্যাকেজ পাইবেন। আমরা ওয়াটার অ্যাক্টিভিটিস নিয়েছিলাম, যেহেতু আমি ওয়াটার অ্যাক্টিভিটিস চাইছি, ওইগুলা রিসোর্টে যাওয়ার ইচ্ছে ছিল না আমার। ফুল ডে প্যাকেজ আমি নিয়েছিলাম, হাফ ডে নিইনি। আর আমি নিয়েছিলাম কাফু এক্সপ্লোরেটা। আর এখানে একসাথে আমি গুলি আইল্যান্ডে যাইতে পারবো, স্যান্ডব্যাংকও দেখতে পারবো। সো এখানে সবাই বোটে এসে ওয়েট করতেছিলেন। আমাদের মেইন ট্যুর গাইড আমাদের বুঝিয়ে দিয়েছিল কি কি করতে হবে। So first of all, we're gonna go Shark Point because normally we are going first Coral Garden, but today about the focus weather, so we have to go first Shark Point. So ওনার কথা শুনতে শুনতে আমরা ফার্স্ট স্পটে চলে আসলাম। এখানে গিয়ে অনেকগুলো সুন্দর সুন্দর শার্ক দেখছিলাম, বাট ওরা নাকি জেন্টেল শার্ক। প্রথমে আমাদের যে ট্রেনার ছিল উনি আগে নামছেন। গুড থিং ইজ দ্যাট আপনারা যারা সুইমিং করতে পারেন না তারপরেও আপনারা এখানে নামতে পারবেন, কারণ আপনার সাথে আমি খুব একটা সময় করতে পারিনি, বিকজ আমার ইনহেলের প্রবলেম ছিল না। আমার আগে বুঝি নেই যে এরকম ইনহেল প্রবলেম হবে। দেন সেকেন্ড স্পটটা ছিল স্যান্ডব্যাংক। এখানে এসে আমরা লাঞ্চ করলাম আর এখানে ভিউগুলো এনজয় করছি। আর এই বিচটাও মানে অনেক সুন্দর ছিল, মানে সরাসরি না দেখলে বোঝা যাবে না। আমাদের মাফুসি আইল্যান্ড থেকে এই আইল্যান্ডটা মানে এত সুন্দর ছিল। এখানে লাঞ্চ তো আর আমি করিনি, কারণ জার্নিতে গেলে আমি লাঞ্চ করতে পারি না। তারপর এখানে ভিউ এনজয় করলাম, ভিডিও ক্লিক করলাম। এখানে দুজন ট্রেনার ছিলেন বাঙালি, সো ওনাদের সাথে কথা বলে অনেক ভালো। ওনাদের মানে এত ফ্রেন্ডলি ছিলেন। একজন ছিলেন সিলেটি, তো ওনার সাথে ফ্রিলি সিলেটি ভাষায় কথা বলছিলাম। এখন থার্ড স্পটটা হচ্ছে গুলি আইল্যান্ড। গুলি আইল্যান্ডও অনেক সুন্দর, ডিফারেন্ট একটা ভিউ। ওইখানে যাইতে যাইতে কয়েকটা স্টল দেখবেন
সি এরিয়ার পাশে। ও এখানে মালদ্বীপে শপিংয়ের মতো খুব একটা আহামরি কিছু নাই। আমি বলবো আমাদের বাংলাদেশেও শপিং করলে এর থেকে ভালো, বাট ট্যুরে আসলে যে কোনো দেশের একটা চিহ্ন যে নিয়ে যেতে হয়, নিলে নিতে পারেন, বাট আমি কিছু কিনিনি। এগুলা দেখতে দেখতে আমাদের মেন স্পট মানে এগুলি আইল্যান্ডে চলে আসলাম। আর ওখানে যে দুনা দেখতেছেন ওখানে সবাই গিয়েছিল, বাট আমি যাইনি, আমার কাছে টায়ার্ড মনে হচ্ছিলো। তারপর ডে ট্যুরের প্যাকেজ শেষ হওয়ার পর আমরা ব্যাক আসলাম, কারণ ওয়েদারটা খারাপ ছিল। আর এটা ছিল বাঙালি ওই রেস্টুরেন্ট, আমাদের দেশের যে আছে না রেস্তোরাঁর মতো। সো ওইখানে গিয়ে আমরা বাজি, তারপর চিকেন, আর ওখানে ডালও ছিল, ডালটা অনেক মজা ছিল। তারপর এটা হচ্ছে আমাদের হোটেলের নাইট ভিউ, অনেক সুন্দর একটা ভিউ। দেখতে দেখতে এখন আমাদের যাবার টাইম চলে আসছে। কিভাবে যে 4 দিন চলে গেল। এখন আমরা এয়ারপোর্টে, যেহেতু আমাদের টাইম আছে হাতে, সো এয়ারপোর্টে বসে ওয়েট করছিলাম। সো প্লেনটা ডিলে হওয়ার জন্য আমাদের আরও অনেক সময় এখানে ওয়েট করতে হয়েছিল। আর যেহেতু আমাদের রিটার্ন আসার কথা ছিল ইউএস বাংলা প্লেনে, বাট ইউএস বাংলা প্লেন ওই দিন আসেনি, আরেকটা প্লেন দিয়ে আমরা বাংলাদেশে ব্যাক করেছিলাম। লাস্টলি আমি আবারও বলছি যে আমি প্রফেশনাল ব্লগার না, যা পারি, আমার হাতে তো সময় থাকে না, সো যা পারি ওইগুলো দিয়ে ক্লিপ দিয়ে একটা ভিডিও করি, শর্ট ভিডিও। আপনারা সবসময় সাপোর্ট করবেন, সো দ্যাট সামনে দিয়ে আরও ভালো ভিডিও করতে পারি। যেহেতু জার্নিটা শুরু করলাম ব্লগের, দেখি সামনে দিয়ে কী করা যায়। আর ভালো লাগলে শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আল্লাহ হাফিজ।